আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সব আপনারা ভালো আছেন এবং আপনাদের তো আমিও ভালো আছি। রীতিমতো দেখতে পাচ্ছেন সিঙ্গের রিপ্রেজেন্টেটিভ হাজির হয়েছে। আপনারা অ্যাভেলেবেল কমেন্ট করতেছেন বা সিঙ্গের সকল সাইজের ফ্রিজ দেখার জন্য। হ্যাঁ, আমি আপনাদের কমন কয়েকটা সাইজের ফ্রিজ দেখাবো, কমন আর কি, যেটা আর কি আপনারা অ্যাভেলেবেল কমেন্ট করেন। ঠিক আছে, শুধু শুধু আলতু ফালতু অনেকগুলো ফ্রিজ দেখে লাভ নেই। আপনারা আমাকে কমেন্ট করবেন কোন সাইজের রিভিউ নিয়ে আসার জন্য, তাহলে আমি ওই সাইজের আমি ওই রিভিউটা দেবো। ঠিক আছে, তাহলে আপনাদের মানে ওই কনফিউজটা দূর হয়ে যাবে। এবং কোন কোন আপনার কমেন্ট করলে আমি কোন কোন কোম্পানির ফ্রিজের কমেন্ট করলে আমি আপনার ভিডিও দিতে পারবো, তা আমি আপনাদের বলে দিই। 1 নম্বর ওয়ালটন, মার্সেল, ওরিয়ন, মিনিস্টার, কনকা, সিঙ্গার। ঠিক আছে, এগুলা যদি আমাকে কমেন্ট করেন তাহলে আমি ওগুলা আপনাকে রিভিউ দিতে পারবো, যে কোনো সাইজের যে কোনো ফ্রিজের আর কি। ঠিক আছে, আর চলুন আমরা রিভিউ চালু করা যাক। আর রিভিউ চালু করার আগে আমি আর কথা বলে নিই, আমার চ্যানেলটা যেমন নতুন, তার জন্য আমি আপনাদের কথা উদ্দেশ্যে বা একটা আপনাদের উদ্দেশ্যে একটি ক্যাম্পেইন চালু করছি। ক্যাম্পেইনে কীভাবে অংশগ্রহণ করবেন তা আমি আপনাদের বলে দিই। এটা দেখতে পাচ্ছেন রিয়েলমি C21, 4 GB র্যাম, 64 GB সেট মেমোরি। এটা কারা পাবেন? যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর প্রতিদিন 2টা ভিডিও ফুলফিল দেখবেন। যেমন এই ভিডিওটা যেমন আপনি ইউটিউবে দেখতেছেন, এরকম 8টা ভিডিও আমার চ্যানেলে ঢুকে 8টা ভিডিও দেখবেন। এরকম প্রতিদিন 2টা ভিডিও দেখবেন। ঠিক আছে, মনোযোগ সম্পূর্ণ ভিডিও দেখবেন, একটু স্কিপ করবেন না। হ্যাঁ, তারপর এরকম প্রতিদিন দেখতে থাকবেন, তাহলে আপনার নোটিফিকেশনটা বেশি বেশি করে আমার কাছে আসবে। হ্যাঁ, আপনি হতে পারেন একজন মোবাইল বিজয়ী। ঠিক আছে, ঠিক আছে, আর দেড় আমার ক্যাম্পেইনে অংশগ্রহণ করুন। আর যেদিনকে ড্র করবো ওই দিনকে যে বিজয় হবে তার সাথে যোগাযোগ করে রিয়েলমি C21টা দেওয়া হবে। ধন্যবাদ। চলুন আমার রিভিউটি চালু করা যাক। ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা রাখছি এটা সিঙ্গের 198 মডেলের ফ্রিজ। এটা 198 মডেলের ফ্রিজ এবং 198 লিটারের ফ্রিজ। এটা দেখতে পাচ্ছেন, এটা সর্বপ্রথম 800 গ্যাস দ্বারা তৈরি করা হয়েছে এবং এটা বিদ্যুৎ সাশ্রয়ী, পরিবেশ বান্ধব এবং 10 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি। 800 রেফ্রিজারেটর মানে 800 গ্যাস দ্বারা তৈরি করেছে। হ্যাঁ, 65% এনার্জি সেভার, কপার টিউব, 100% কপার, অ্যান্টিব্যাকটেরিয়া, একটা ব্যাকটেরিয়া দূর করবে। দেখতে পাচ্ছেন সিঙ্গার কোম্পানির অনেক সুন্দর কোয়ালিটি এগুলা। আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ঠিক আছে, আপনার জন্য লাভ। দেখেন অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে। হ্যাঁ, আপনারা চাইলে ফ্রিজও নিতে পারেন। এটা মোটামুটি আপনার যেটা নেবেন এগুলো ভালো মতো দেখে নেবেন 100% কপারের কিনা, তামার ইয়াগুলো ঠিক আছে কিনা, হ্যাঁ, নর্মাল ইয়াগুলো ঠিক আছে কিনা, হ্যাঁ, বা চেম্বার ফিটে গেছে কিনা, এগুলো সকল কিছু আপনারা দেখে নেবেন। হ্যাঁ, এটার বর্তমানে প্রাইস আছে ওয়ানলি মাত্র মাত্র 37,000 টাকা। আমাদের শোরুম থেকে নিলে ডাইরেক্ট 2,000 টাকা ডিসকাউন্ট মাত্র পড়বে ওয়ানলি 35,000 টাকা। 198 মডেলের ফ্রিজ। এটা দেখতে পাচ্ছেন এবং সুন্দর একটা কোয়ালিটির ভিতরে, এটার মধ্যে এবং সিঙ্গেল ফ্যামিলির ভিতরে এটা পারফেক্ট হবে। ঠিক আছে, তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 243 লিটারের ফ্রিজ। এটা অনেক অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে। আপনারা চাইলে এই ফ্রিজটা নিতে পারেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে 243 লিটারের ফ্রিজ। এটা আপনি মিডল এবং যৌথ সিঙ্গেল ফ্যামিলি তিনজন এটা ব্যবহার করতে পারবেন, কেন এটা ওই সাইজের ওইরকম ক্যাটাগরি তৈরি করা আছে। সিঙ্গেল, যৌথ বা মিডল যারা আছেন তারা সবাই ব্যবহার করতে পারবেন। আর যদি সিঙ্গার কোন হেল্পলাইন দরকার লাগে, হেল্প নাম্বার আমি আপনাদের নাম্বারটা বলি, 16482 এটা 1648 সিঙ্গারের যে কোনো হেল্প নাম্বার। আপনি এসে হেল্প নিতে পারবেন বা প্রাইস বা কত টাকা, মানে কত টাকা কোন মডেলের সকল কিছু আপনি ওইখান থেকে সকল নোটিশটা পেয়ে যাবেন আর কি, ডিটেলসটা আর কি। ঠিক আছে, এটা 243 লিটারের ফ্রিজ। এটা দেখেন, আমি কালারটা আবারই দেখি, অনেক সুন্দর একটা কালারের ভিতরে। এটার বর্তমানে প্রাইস আছে 41,500 টাকা। আমাদের শোরুম থেকে নিলে ডাইরেক্ট পড়বে 38,000 টাকা। একবারে ডিসকাউন্ট, বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর একটা লোকাল, মানে সেই একটা প্রকাশ মানে হয়তো আপনার ক্যামেরাতে তত একটা, আমার মোবাইল তো এই জন্য ক্যামেরাতে ভালো একটা ইয়াটা সেট হচ্ছে না আর কি। ঠিক আছে, উজ্জ্বলভাবে। তারপর আমরা লাস্ট আমরা ফ্রিজটা রাখছি এটা। ঠিক আছে, মানে ভিডিও লাস্ট ফ্রিজটা এটা। ঠিক আছে, এটার সাথে আমি আপনাদের পরিচয় করে দিই। দেখতে পাচ্ছেন এটা ডিফে, অনেক সুন্দর কোয়ালিটি। ডিফেক্সটা আপনার আপনার পকেট পেয়ে যাবেন।
ওগুলোতে কিন্তু পকেট ছিল না, এটাতে আছে। এবং ব্যাকটেরিয়া দূর করার জন্য এক্সট্রা, হ্যাঁ, অ্যাক্টিভেট কার্বন ফিটিং করেছে এখানে। তারপর দুইটা মামপট পেয়ে যাবেন বোতল, দুইটা মামপট বোতল পেয়ে যাবেন। তারপরে এখানে দেখেন আলাদা আলাদা ড্রয়ার, এগুলো আলাদা আলাদা ড্রয়ার, এই পাশে একটা, এই পাশে একটা, এগুলো আলাদা আলাদা ড্রয়ার পেয়ে যাবেন আপনারা। দেখেন অনেক বড় ফ্রিজটি, কিন্তু অনেক বড়, হয়তো ক্যামেরাতে তত একটা বড় দেখা যায় না, ঠিক আছে। জাস্ট জাস্ট একটু সিম্পলের ভিতরে আপনার দেখানোর জন্য, দেখানোর স্বার্থে আর কি, আমরা বাংলাদেশে যেমন বিজনেস করি তার জন্য আর কি আমরা ইয়ে করে থাকি। তারপর এখানে দেখেন একটা লক পাবেন আপনারা, লক। তারপরে এটাতে আপনার 65% উপরে আপনি কারেন্ট বিল সেভ পাবেন। হ্যাঁ, মোটামুটি এগুলা কোয়ালিটি মানসম্পন্ন, আপনারা চাইলে এটা নিতে পারেন। এটার বর্তমানে প্রাইস আছে 52,000 টাকা, আমাদের শোরুম থেকে মাত্র 48,000 টাকা। এটা শুধু বাংলার যে কোনো ইয়াতে নিতে পারবেন, যে কোনো প্রান্তে 48,000 টাকা মাত্র সীমিত সময়ের জন্য। আর যদি আমাদের ডেট ওভার হয়ে যায় তারপর নিতে পারবেন না, শুধু আমরা পরিচয় দেওয়ার জন্য আমরা এই মানে বড় বড় সারগুলো দিয়ে থাকি। সিঙ্গারে এমনও কমিশন দেওয়া অল্প, ঠিক আছে। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যারা ক্যাম্পেইনে, হ্যাঁ, অংশগ্রহণ করার ইচ্ছুক তারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে প্রতিদিন 2টা ভিডিও ফুল দেখবেন। ধন্যবাদ।